रामाय रामचन्द्राय रामभद्राय वेधसे रघुनाथाय नाथाय सीतापतये नमो। दक्षिणे लक्ष्मणो धन्वी वामतो जानकी शुभा পুরতো মারুতি যস্য তং নমামি রঘুত্তমম। দশরথ কর্তৃক সম্বর অসুর বধ। রাজ্য করে দশরথ যেন পুরন্দর, হইল অসুর স্বর্গে নামেতে সম্বর। হইল সম্বর সর্ব দেবতাররি, জিনিল অমরাবতী বৈজয়ন্তী পুরী। তার ভয়ে স্বর্গে দেব রহিতে না পারে, মহেন্দ্র বলেন ব্রহ্মা বাঁচি কি প্রকারে। ব্রহ্মা বলিলেন আনো রাজা দশরথে, অসুর সম্বর মরিবে কোতার হাতে। আপনি আইল ইন্দ্র অযোধ্যা নগর, পাদ্যর্ঘে দশরথ পূজে পুরন্দর। ইন্দ্র বলে দশরথ কর এই হিত, ঠেকেছি সংকটে রক্ষ তুমি মোর মিত। অসুর সম্বর নামে তারে আমি হারি, খেদাড়িয়া দেবগণে নীল স্বর্গ পুরী। আমার সহায় হয়ে যদি কর রণ, তোমার প্রসাদে তবে বাঁচে দেবগণ। শুনিয়া ইন্দ্রের কথা দশরথ হাসে, সম্বরে মারিব আমি তুমি যাহ বাসে। এতেক শুনিয়া ইন্দ্র গেলেন স্বর্গেতে, সম্বরে মারিতে সাজে রাজা দশরথে। সাজো সাজো বলিয়া পড়িয়া গেল সাড়া, মাহুত রাহুত সাজাইল হাতি ঘোড়া। মুসল মুদগর কেহ বান্ধিল কামান, ধানুকি সাজিছে রথে লয়ে ধনুর বান। সাজিছে কটকে সব নাহি দিক পাশ, কটকে পদধূলি লাগিল আকাশ। গায়েতে পড়িল সানা মাথায় টোপর, ধনুর্বাণ হাতে রাজা চলিল সত্তর। দিব্যরথ যোগাইল রথের সারথি, রথে চড়ি দশরথ চলে শীঘ্র গতি। সম্বরে জিনিতে রাজা করিল গমন, দশরথে দেখিয়া কাঁপিল ত্রিভুবন। চতুর্দোলে চড়ি রাজা চলে কুতূহলে, রথ রথি পদাতি তুরঙ্গ হাতি চলে। উত্তরিল গিয়া রাজা ইন্দ্রের নগরী, দেখিয়া রাজার সাজ ক্রোধে দেবরী। রাজার উপরে মারে সে ঝাঁটি ঝকড়া, স্বর্গপুরী ছাইল রথের ভাঙ্গে চূড়া। দশরথে বানে বিন্ধি করিল জর্জর, ভঙ্গ দিল সেনা রাজা রহে কেশ্বর। কোপে কাঁপি দশরথ পুরিল সন্ধান, অস্ত্রাঘাতে দৈত্য সেনা ত্যাজিল পরাণ। নানা অস্ত্র বর্ষণ করেন দশরথ, ছাইল অমরাবতী পবনের পথ। সম্বরের সেনাগণ সমরে প্রখর, ভূপতির সেনা বিন্ধি করিল জর্জর। লক্ষ লক্ষ বাণ পুরে সম্বরের সেনা, পড়িলে স্বর্গপুরী ছাইয়া ঝঞ্ঝনা। পড়িল গন্ধর্ব অস্ত্র ভূপতির মনে, এমত অস্ত্রের শিক্ষা নাহি ত্রিভুবনে। এক বাণে প্রসবে গন্ধর্ব ৩ কোটি, আপনা আপনি রিপু করে কাটাকাটি। আপনা আপনি করে বাণ বরিশন, এক বাণে পড়িল সকল সেনাগণ। সম্বরের সেনা দেয় রক্তেতে সাঁতার, ত্রাহি ত্রাহি করি সবে করে হাহাকার। পড়িল সকল সৈন্য দৈত্য একেশ্বর, দশরথ বাণে সেনা পড়িল বিস্তর। ২ জন বাণ বৃষ্টি করে ঝাঁকে ঝাঁকে, উভয়ের বাণেতে অমরাবতী ঢাকে। হইল অমরাবতী বাণে অন্ধকার, দৈত্যের রণেতে রাজা না দেখে নিস্তার। দেখিতে না পায় দৈত্য থাকে কোনখানে, শব্দভেদী দশরথ শব্দ শুনি হানে। কাল প্রাপ্ত দানবের নিকট মরণ, দূরে থাকি দশরথে করিছে তর্জন।
সম্বরের পেয়ে শব্দ রাজা পুরে বান, ছুটিল রাজার বান অগ্নির সমান। এড়িলেক বান রাজা শুনি তার কথা, কাটে রাজা দশরথ সম্বরের মাথা। নর হইয়া মারিলেন অসুর সম্বর, দেব সহ সুখে রাজ্য পালে পুরন্দর। ইন্দ্র বলে দশরথ রক্ষা কইলে মোরে, বর মাগো দিব যাহা প্রার্থনা অন্তরে। দশরথ বলে ইন্দ্র দেহ এই বর, মুনি হত্যা পাপ নাহি থাকে মম পর। শুনিয়া রাজার কথা ইন্দ্রদেব হাসে, সে পাপ তোমাতে নাই যাও তুমি দেশে। অন্ধক মুনির কথা অপূর্ব কাহিনী, ব্রাহ্মণ তাহার পিতা শূদ্রাণী জননী। এতেক শুনিয়া দশরথ এলো দেশে, আদি কাণ্ডে গাইল পণ্ডিত কৃত্তিবাসে। সম্বরাসুর সহ যুদ্ধে অঙ্গ ক্ষত হওয়ায় কইকেয়ী আরোগ্য করাতে রাজার বর দিবার অঙ্গীকার। পাত্রমিত্র গণে রাজা দিলেন মেলানি, অন্তঃপুরে দশরথ চলিল অমনি। সবার অধিক ভালোবাসে কইকেয়ীরে, সেই হেতু আগে গেল কইকেয়ীর ঘরে। অস্ত্র সঞ্জীবনী বিদ্যা জানেন কইকেয়ী, দেখিল রাজার তনু অস্ত্র ক্ষতময়ী। মন্ত্র পড়ি জল দিল ভূপতির গায়, জ্বালা ব্যথা গেল দূরে শরীর জুড়ায়। মৃতদেহে যেন পুনঃ পাইল জীবন, সুস্থ হইয়া দশরথ বলেন তখন। হে কইকেয়ী প্রাণ রক্ষা করিলে আমার, তোমার সমান প্রিয়া কেহ নাহি আর। বর মাগি লহ যেবা অভীষ্ট তোমার, কোন ভাণ্ডারেতে ধন নাহি কো আমার। এত যদি বলিলেন রাজা দশরথ, কইকেয়ী কুঁজিকে করে বাক্য অভিমত। মহারাজ আমারে চাহেন দিতে বর, কি বর মাগিয়া লব তাহারও গোচর। পৃষ্ঠে ভার কুঁজের নড়িতে নারে চেড়ি, কুঁজ নয় তাহার সে বুদ্ধির চুপুড়ি। কুঁজি বলে এক্ষণে নাহিক প্রয়োজন, বর ইচ্ছা হবে যবে বলিব তখন। কইকেয়ী কুঁজির বাক্য না করিল আন, হাসিয়া কহিল রানী রাজা বিদ্যমান। মহারাজ আজি বরে নাহি প্রয়োজন, যখন ঘটিবে কার্য মাগিবেও তখন। আমার সত্যতে বন্দী রহিলা গোসাই, প্রয়োজন অনুসারে বর যেন পায়। নৃপতি বলেন দিব যাহা চাবে দান, থাকুক অন্যের কথা দিব নিজ প্রাণ। কইকেয়ীর কপটেতে দেবগণ হাসে, না জানিয়া মৃগ যেন বন্দী হইল ফাঁসে। এ সত্য পালিতে রাম যাইবেন বন, বিরিঞ্চি বরেন তবে মরিল রাবণ। রাজ্য করে দশরথ হরষিত মন, করেন পুত্রের তুল্য প্রচার পালন। যখন যা হবে তাহা দৈবে সব করে, হইল রাজার ব্রণ নখের ভিতরে। কৃত্তিবাস কহে কথা অমৃত সমান, রাম নাম বিনা তার মুখে নাহি আন। কইকেয়ী দশরথের ব্রণ আরোগ্য করিলে পুনর্বার বর প্রাপ্তির বিবরণ। ব্রণের ব্যথায় রাজা হইল কাতর, পাত্রমিত্র আনি রাজা বলিল সত্তর। এ ব্যথায় বুঝি মম নিকট মরণ, সূর্যবংশে রাজা হয় নাহি হেন জন। ধনন্তরী পুত্র এক পদ্মকর নাম, আসিয়া রাজার কাছে করিল প্রণাম। কহিলেন শুনো রাজা পাইবে নিস্তার, দুই মতে আছে ইহার প্রতিকার। শামুকের ঝোল খাও না করিও ঘৃণা, নহে নখদ্বারে চুম্ব দিক একজনা। রক্তপুঁজ ঝরিতেছে নখের দুয়ারে, তাহাতে চুম্বন দিতে কোন জন পারে। কইকেয়ী রাজার কাছে দিবানিশি থাকে, রাজা যত দুঃখ পান কইকেয়ী তা দেখে। রাজার শুশ্রূষা রানী করে রাত্রি দিনে, কহিল কইকেয়ী রানী রাজা বিদ্যমানে। স্বামী বিনা স্ত্রীলোকের অন্য নাহি অন্য গতি, ব্রণে মুখ দিব যদি পাও অব্যাহতি।
যার ঘরে থাকে রাজা তার দায় লাগে, কই চুম্বিল গিয়া দশরথ আগে। পাকিয়া আছিল সেই নখের বরণ, মুখের অমৃত পেয়ে গলিল তখন। সুস্থ হইলেন রাজা ব্যথা গেল দূরে, রক্তপুজ ফেলি দেহ বলে কইকেয়ী রে। কর্পূর তাম্বুল প্রিয়ে করহ ভক্ষণ, বর লহ যাহা চাহ দিব এতক্ষণ। কইকেয়ী বলেন শুনি রাজারও বচন, যখন মাগিব বর দিও হে তখন। দুই বারে দুই বর থাক তব ঠাঁই, পশ্চাতে মাগিব বর এখন না চাই। শুনিয়া রানীর কথা দশরথ হাসে, আদি কাণ্ডে রচিল পণ্ডিত কৃত্তিবাসে। দশরথের পুত্রের জন্য ঋষ্যশৃঙ্গকে আনিয়া যজ্ঞকরণের পরামর্শ এবং উক্ত মুনির জন্ম বিবরণ। রাজ্য করে দশরথ অনেক বৎসর, একচ্ছত্র মহারাজ যেন পুরন্দর। পাত্রমিত্র ভাই বন্ধু সবাকারে আনি, আনাইল বশিষ্ঠাদি যত মুনি জ্ঞানী। সভা করি বসে রাজা অমাত্য সহিতে, অতি খেদ করি রাজা লাগিল কহিতে। ইহকালে না হইল আমারও সন্ততি, পরকালে কি রূপে পাইব অব্যাহতি। সন্ততি থাকিলে করে শ্রাদ্ধাদি তর্পণ, আমার মরণে বংশে নাহি একজন। নবম হাজার বর্ষ বয়স হইল, এতকালে আমার সন্তান না জন্মিল। অপুত্র আমি পাই মনে বড় দুঃখ, প্রভাতে না দেখে লোক অপুত্রের মুখ। তর্পণের কালে আমি পিতৃলোক প্রতি, অঞ্জলি করিয়া দি সলিল সংহতি। শীত জল উষ্ণ হয় নাকের নিঃশ্বাসে, আমা হইতে গেল বংশ জল দিবে কেশে। বর দিয়াছেন শ্রী অন্ধক মহামুনি, যজ্ঞ কর তুমি ঋষ্য শৃঙ্গ মুনি আনি। ঋষ্যশৃঙ্গ মুনিবর কোন দেশে বৈশে, কার্যসিদ্ধি হয় যদি সেই মুনি আইসে। কহিতে লাগিল যে বশিষ্ঠ মহামুনি, শুনো ঋষ্যশৃঙ্গের উৎপত্তি কাহিনী। বিভাণ্ডক মুনি ভয়ে সর্বলোক কাঁপে, ত্রিভুবন ভস্য হয় যদি মুনি শাপে। তাহার তপস্যা দেখি ইন্দ্র ভাবে মনে, পাঠাইয়া দিল ইন্দ্র দেবতা পবনে। মুনির নিকটে বায়ু লুকাইয়া থাকে, বৃক্ষফল খায় মুনি পবন তা দেখে। ফলেতে অমৃত মাখি রাখিল পবন, ফলযোগে সুধা মুনি করিল ভক্ষণ। ফলের সহিত সুধা খেয়ে মুনি মহামুনি, বলবান অতিশয় হইল তখনই। শুদ্ধ দেহ খেয়ে সুধা মহাবলবান, তপস্যা করেন বনে চারিদিকে চান। তপস্যা করেন মুনি নর্মদার জলে, উর্বশী চলিয়া যায় গগন মণ্ডলে। অঙ্গের বসন তার বাতাসেতে উড়ে, দৈব যোগে তার দৃষ্টি তাই গিয়ে পড়ে। তাহাকে দেখিয়া মুনি কামে অচেতন, মুনির হইল রেত পতন তখন। আস্তে ব্যস্তে মুনি তাহা ধরে বাম হাতে, জলে না ফেলিয়া রেত ফেলায় কুলেতে। পুনর্বার মহামুনি করিয়া আচমন, তপস্যা করেন বিভাণ্ডক তপোবন। বিধির লিখন কবু না হয় খণ্ডন, তৃষ্ণায় হরিণী জল সায় সেই ক্ষণ। জল খেয়ে হরিণী কুলেতে ঘাস চাটে, ঘাসের সহিত রেত প্রবেশিল পেটে। দৈব যোগে হরিণী আছিল ঋতুমতী, মুনি বীর্য খাইয়া হইল গর্ভবতী। দিনে দিনে গর্ভ তার উদরে বাড়িল, 6 মাস পশুবৎ প্রসব করিল। মনুষ্য আকার হইল হরিণী বদন, দেখিয়া হরিণী পুত্র ভাবিল তখন। মনুষ্যের ডরে আমি ভ্রমি বনে বন, আমার গর্ভেতে হইল শত্রুর জনম। পুত্র ফেলাইয়া সে হরিণী গেল বনে, অঙ্গুলি চুষিয়া শিশু জুড়িল ক্রন্দন। তপস্যা করিয়া বিভাণ্ডকের গমন, কাননে পড়িয়া শিশু করিছে রোদন। বালক দেখিয়া মুনি ভাবে মনে মন,
মনুষ্য আকার দেখি হরিণী বদন, ধ্যানে জানিল এক বিভাণ্ডক তপোধন, হরিণীর গর্ভে হইল আমারও নন্দন। পুত্র কোলে করিয়া গেলেন নিজ ঘরে, পুষ্প মধু দিয়া মুনি পোষেন তাহারে। নবীন কুশের মূলে করায় শয়ন, দিনে দিনে বাড়ে বিভাণ্ডকের নন্দন। পরম সুন্দর সেই বিভাণ্ডক পুত্র, কপালেতে সিংহ ফোঁটা জ্ঞাত সর্বশাস্ত্র। কিছুদিন পরে শৃঙ্গ উঠিল কপালে, ঋষ্যশৃঙ্গ বলি নাম থুইল সকলে। আপনি জন্মিল শৃঙ্গ হরিণী উদরে, ব্রহ্মার সমান বেদ উচ্চারণ করে। যারে বর সাপ দেন কভু নাহি আন, তার আশীর্বাদে হবে রাজা পুত্রবান। কৃত্তিবাস কৃতকাব্য অমৃত সমান, রাম কথা বিনে যার মুখে নাহি আন। লোমপাদ রাজ্যে অনাবৃষ্টি নিবারণার্থ ঋষ্যশৃঙ্গকে আনয়ন। বশিষ্ঠের বচন হইলে অবসান, সুমন্ত্র বলেন রাজা কর অবধান। লোমপাদ রাজা অঙ্গ দেশের ঈশ্বর, ঋষ্যশৃঙ্গে আনিয়াছিলেন নিজ ঘর। দশরথ বলে পাত্র কহ বিবরণ, লোমপাদ আনিলেন কিসেরও কারণ। সুমন্ত্র বলেন দশরথ নিপবর, সেই দেশে অনাবৃষ্টি দ্বাদশ বৎসর। লোমপাদ ব্রাহ্মণ পণ্ডিতে জিজ্ঞাসিল, মম রাজ্যে অনাবৃষ্টি কি হেতু হইল। কহিল পণ্ডিতগণ করিয়া বিচার, কিঞ্চিৎ তোমার রাজা আছে দুরাচার। তব রাজ্যে কুমারী হইল ঋতুমতী, এই পাপে বৃষ্টি নাহি হয় নরপতি। বিভাণ্ডক পুত্র ঋষ্যশৃঙ্গ যদি আসে, পাপ দূর হয় আর দেবতা বরসে। নগরেতে লোমপাদ দিলেন ঘোষণা, ঋষ্যশৃঙ্গ মুনিকে আনিবে কোন জনা। তাহারে আনিবা যে মোরে যে বাদিতে পারে, অর্ধরাজ্য দিব আমি অবশ্য তাহারে। ডাকিলা কহিল তবে বুড়ি একজন, আমি আনি দিব সেই মুনির নন্দন। স্ত্রী পুরুষ ভেদ সেই মুনি নাহি জানে, ভুলাইয়া আনিব সে মুনির নন্দনে। নৌকা এক সাজাইয়া দেহ তো আমারে, ফলবান বৃক্ষরোপ তাহার উপরে। 14 বৎসরের সেই মুনির সন্ততি, কৌতুকেতে ভুলাইবে যতেক যুবতী। বৃত্তান্ত শুনিয়া রাজা লোমপাদ হাসে, ভালো যুক্তি বলিয়া সে বুড়িরে সম্ভাষে। সুবর্ণের নৌকা রাজা করিয়া গঠন, বিচিত্র পতাকা তাহে করিল সাজন। নৌকার উপরে করে স্বর্ণে 2 ঘর, পরম সুন্দর নৌকা অতি মনোহর। উপরেতে শোভা করে সুবর্ণের তারা, চারিভিতে শোভে গজ মুকুতার ঝাড়া। সন্দেশ নিলেন নানা খাইতে রসালো, নারিকেল কলা আর কাঁঠাল তাল। গঙ্গা জলে শীতল শর্করা মিশ্র করি, কর্পূর বাসিত জল দিল পাত্র পুরি। বাছিয়া বাছিয়া দিল পরমা সুন্দরী, চেনাভার অপ্সরী কি অমরি কিঙ্করী। কান্দিতে লাগিল সবে মুখে নাহি হাসি, মুনি কোপা নালে আজ হইব ভস্য রাশি। বুড়ি বলে কেন ভয় করিছ যুবতী, তোমরা সকলে চলো আমারও সংহতি। যখন আমার ছিল নবীন যৌবন, কত শত ভুলায়েছি মহামুনিগণ। নর্মদা বাহিয়া যায় পরম হরিষে, উপস্থিত হয় ঋষ্যশৃঙ্গ যেই দেশে। যেখানে তপস্যা করে বিভাণ্ডক মুনি, সেই বনে তরুণীরা রাখিল তরণী। বিভাণ্ডকে দেখিয়া সকলে ভয়ে কাঁপে, ভস্মরাশি করে পাছে সাপ দিয়া কোপে। তপবনে আছে যথা ঋষ্যশৃঙ্গ মুনি, আসিয়া মিলিল তথা সকল রমণী। তরি হইতে উত্তরিল সকল নবীনা, কেহ বংশী পুরয়ে বাজায় কেহ বীণা। বুড়িকে বেরিয়া গান করে নারীগণ, মুনির নিকটে গিয়া দিল দর্শন।
কামিনীর মুখে গীত কোকিলেরও ধ্বনি, শুনি মুখে বেদধ্বনি ছাড়িল অমনি। স্ত্রী পুরুষ ভেদ সেই মুনি নাহি জানে, স্বর্গের অমরগণ মুনি মনে মানে। দ্বার হতে আসি মুনি হইয়া ব্যাকুল, বুড়িরে প্রণাম করে ধরি পদমূল। মুনিপুত্র পায়ে পড়ে ধরি করে কোলা, বারবার চুম্ব দিল মুনিপুত্র পায়ে পড়ে ধরি করে কোলে, বারবার চুম্ব দিল বদন কমলে। এসো এসো বলি মুনি তা সবারে বলে, আনন্দে গদগদ সে আসন দিতে চলে। একখানি কুশাসন ছিল মাত্র ঘরে, বৈশ বলিয়া নিয়া সে দিলেন বুড়িরে। ফল মূল জল ঘরে ছিল যে সম্বল, বুড়ির ভক্ষণ হেতু দিলেন সকল। শ্রী বিষ্ণু বলিয়া বুড়ি ছুঁইল দুই কান, বিষ্ণু পূজা বিনা নাহি করি জল পান। ইতর যেমন করে আমি কি তেমন, বিষ্ণুর প্রসাদ বিনা না করি ভক্ষণ। মুনি বলে হোক মোর সফল জীবন, এইখানে কর আজি বিষ্ণু আরাধন। দিব্য কুশাসন পাতি দিলেন বুড়িরে, পূজা করিবারে বৈশে তাহার উপরে। চক্ষু লটিয়া বুড়ি নাকে দিল হাত, মুনি বলে বিষ্ণু আজি করিব সাক্ষাৎ। কতক্ষণে নাসিকার হাত গুচাইল, লহে প্রসাদ বলি মুনিরে ডাকিল। মুনি বলে আজি মোর সফল জীবন, বিষ্ণুর প্রসাদ দেহ করিব ভক্ষণ। ফল বলে হাতে দিল গঙ্গা জল নাড়ু, জল বলি খাওয়াইল মধু গাড়ু গাড়ু। মুনি বলে এই ফল কোথা গেলে পায়, সঙ্গে করে লয়ে গেলে তবে সঙ্গে যায়। খাওয়াইল কামেশ্বর খাইতে সুস্বাদ, কামেশ্বর খাইয়া সে হইল উন্মাদ। কন্যাগণ বলয়ে যে খাইলে সন্দেশ, ইহার অধিক আছে চলো সেই দেশ। মুনি বলে ইহার অধিক যদি পাই, তোমরা চলহ দেশে আমি সঙ্গে যাই। মদনে ভুলিল যদি মুনির নন্দন, অঙ্গের বসন খসাইল নারীগণ। আসিয়া মুনির পুত্রে কেহ করে কোলে, কেহ কেহ দেয় চুম্ব বদন কমলে। মুনি লইয়া করে সবে হাস্য পরিহাস, দেখিয়া মুনির পুত্র হইল উল্লাস। কোন নারী ভুলাইল স্তন পরিশনে, কেহ বা ভুলায় তারে ভক্ষ দ্রব্য দানে। কেহ বা হরিল মন চাহিয়া নয়নে, কেহ বা করিল মত্ত গাঢ় আলিঙ্গনে। বুড়ি ভাবে আজ যদি লয়ে যায় হরে, পাছে বিভাণ্ডক মুনি কোপে ভস্য করে। আজি পিতা পুত্রেতে থাকুক এক স্থানে, কহিবে কথা মুনি পিতা বিদ্যমানে। পুত্রপতি যদি স্নেহ করে তপোধন, তবে কালী তপস্যায় না যাবে কখন। পুত্র এড়ি যায় যদি তপস্যার তরে, তবে কালী লয়ে যাব মুনির কুমারে। এই যুক্তি সেই বুড়ি ভাবি মনে মনে, কহিতে লাগিল সেই মুনির নন্দনে। তপবনে বৈষহে তোমারে ভালোবাসি, অন্য এক শিষ্যের আশ্রম দেখে আসি। বলিতে লাগিল তবে ঋষ্যশৃঙ্গ ঋষি, তোমার সেবক হয়ে তব সঙ্গে আসি। আমার এড়িয়া যদি যাবে কোন দেশে, ব্রহ্মহত্যা হবে তবে মরিব হুতাশে। বুড়ি বলে এই ক্ষণে থাকো তুমি গড়ে, সন্ধ্যাকালে তোমারে লইয়া যাব আমি। এতেক বলিয়া তারে থুয়ে নিজ ঘরে, সকল কামিনী চড়ে নৌকার উপরে। দিবাকর অস্তগত হইল যখন, মুনি বলে না আইল কেন ঋষিগণ। শিরোমণি হারাইল অঞ্চলের নিধি, বুঝিলাম আমারে বঞ্চিত কইল বিধি। কান্দিতে কান্দিতে মুনি বৈশে বৃক্ষ তলে, বিভাণ্ডক তপ করি আসে হেন কালে। পুত্রেরে দেখিয়া মুনি বিচলিত মন, জিজ্ঞাসিল কেন বাপু করিছ ক্রন্দন। ঋষ্যশৃঙ্গ বলে আগে ফল খাও ফল জল,
আজিকার বিবরণ কহিব সকল, ফল জল খাইয়া হইল সুস্থ মন, পিতা পুত্রে কথাবার্তা হইল তখন। তুমি যেই গেলে পিতা তপস্যার তরে, স্বর্গ হইতে ঋষিগণ এলো মম ঘরে। সেই রূপ ফল নাহি খাই এ জীবনে, এত রূপ নাহি দেখি এ তিন ভুবনে। কত বা ছন্দেতে জটা ধরেছে মাথায়, কত কুসুমের মালা দিয়াছে তাহায়। কি জাতি মৃত্তিকা ফোঁটা কপালে শোভিত, গগন মণ্ডলে যেন ভাস্কর উদিত। কি জাতি বৃক্ষের ফল সভার গলায়, শ্বেত পীত নীল কত শোভিছে তাহায়। তেমন না দেখি পিতা গাছের বাকল, শ্বেত রক্ত পীত নীল বরণ উজ্জ্বল। কি জাতি বৃক্ষের লতা সবাকার হাতে, কতেক মানিক গাঁথা ছয়ে তাহাতে। পরম ব্রাহ্মণ কারো মুখে নাহি, লোম নাহি মুখে, বেলের মতন দুটা মাংসপিণ্ড বুকে। তাতে যদি হস্তটি করায় পরশন, স্বর্গবাস হাতে পাই হেন লহে মন। মনে ভাবে মহামুনি পুত্রের বচনে, স্ত্রী পুরুষ ঋষ্যশৃঙ্গ কবু নাহি জানে। বিভাণ্ডক বলে বাপু তারা নারীগণ, কামাচারী রাক্ষসী বেড়ায় বনে বন। মম পুণ্যে প্রাণ আজি রেখেছে তোমার, পুনঃ পেলে ধরে খাবে না পাবে নিস্তার। ঋষ্যশৃঙ্গ বলে পিতা না বলো এমন, এমনও দয়ালু নাই তাহারা যেমন। কালী যদি বিধাতা মিলায় সে সবারে, তখনই বিদায় আমি কহিনু তোমারে। সারা রাত্রি ছিল মুনি পুত্র লয়ে ঘরে, বুঝাতে তথাপি নাহি পারিল পুত্রেরে। প্রভাত হইল রাতি উদিল তপন, পুত্রের বিষয় মুনি ভাবে মনে মন। যদি আমি ঘরে তাকি পুত্রে করি সাধ, ধর্ম নষ্ট হবে মম হবে অপরাধ। কার পুত্র কার পত্নী সব অকারণ, সংসার অসার সব সত্যনারায়ণ। পুত্রেরে প্রবোধ করিলেন মহামুনি, কারো সঙ্গে কথা নাহি কহিও আপনি। তাম্র ঘটি হাতে নিল তুলিল তুলসী, তপস্যা করিতে গেল বিভাণ্ডক ঋষি। বুড়ি বলে বুড়া মুনি ছাড়ি গেল ঘর, চলো সবে আনি গিয়া মুনির কোঙ্গর। তাল কর তাল বিনা কেহ পুরে বাঁশি, আইল মুনির কাছে সকল রূপসী। দরিদ্র পাইল যেন হারাইয়া ধন, ব্যস্ত মুনি কহে ধীরে বুড়ির চরণ। আমারে রিয়া কালী গেলে পলাইয়া, সারা রাত্রি কান্দিয়াছি তোমারও লাগিয়া। সেই ফল দেহ মোরে করিতে ভক্ষণ, সঙ্গে করি লয়ে যাও করিব গমন। মর্ম বুঝ সবে কৃত্তিবাসের সুবাণী, নারীর চলনে ভুলে ঋষ্যশৃঙ্গ মুনি। ঋষ্যশৃঙ্গের লোমপাদ রাজ্যে গমন ও অনাবৃষ্টি নিবারণ। কোলে করি বসাইল নৌকার উপর, বাহ বাহ বলি বুড়ি ডাকিছে সত্তর। তরণী বাহিয়া যায় মুনি নাহি জানে, ঋষ্যশৃঙ্গ বলে বৈশ ব্যাঘ্র আছে বনে। লোমপাদ রাজ্যে মুনি দিল দর্শন, অনাবৃষ্টি ছিল বৃষ্টি হইল তখন। লোমপাদ জানিল মুনির আগমন, পাদ্য অর্ঘ্য দিয়া পূজে মুনির নন্দন। কন্যাহীন লোমপাদ শান্তা অভিধান, দশরথ কন্যা রেখে মুনিরে দিল দান। সম্বন্ধে সে মুনি রাজা তোমারও জামাই, তাহাকে চাহিয়া আনো লোমপাদ ঠাঁই। দশরথ বলিলেন কহ হে নায়ক, পুত্র শোকে কেমনে বাঁচিল বিভাণ্ডক। যেই দেশে হয় ঋষ্যশৃঙ্গ উপাখ্যান, অনাবৃষ্টি ঘুচে হয় সে দেশে কল্যাণ। কৃত্তিবাস পণ্ডিত কাব্য অনুপাম, সানন্দে বসিয়া সবে শুনো রাম নাম। ঋষ্যশৃঙ্গের অদর্শনে বিভাণ্ডক মুনির খেদ। সুমন্ত্র বলেন শুনো অযোধ্যা রাজন, লোমপাদ কাজে যত বুড়ির কথন।
বুড়ি বলে লোমপাদ শুনহ বচন, ভুলাইয়া নিয়াছি মুনির নন্দন। যদি সাপ দেন কোপে বিভাণ্ড করিসি, রাজ্য সহ আপনি হইবা ভস্মা রাশি। তার ঠাঁই যদি তুমি পাবে পরিত্রাণ, পথেতে করিয়া রাখো বিহিত বিধান। স্থানে স্থানে গো মহিষ রাখো সত্তর, গীতবাদ্য নৃত্যোৎসব হউক বিস্তর। গীতবাদ্য দেখিয়া তখনই তপোধন, যত ক্রোধ জন্মে থাকে হবে পাশরণ। বুড়ির বচন রাজা না করিল আন, পথে পথে করে গ্রাম বড় বড় স্থান। শ্রী সিংহের গ্রাম বলি তার নাম, সর্বশস্য পরিপূর্ণ দিব্য দিব্য গ্রাম। ঋষ্যশৃঙ্গ রহিলেন লোমপাদ ঘরে, বিভান্দক তপ করি গেলেন কুটিরে। আর দিন দূর হইতে শুনে বেদধ্বনি, সেদিন না শুনে শব্দ ব্যস্ত হইল মুনি। আকুল হইয়া মুনি দাণ্ডাইল তথা, কান্দিয়া বলেন বাছা ঋষ্যশৃঙ্গ কোথা। তপস্যায় শান্ত হয়ে আসিলাম ঘরে, হেতাশি কহ কথা দুঃখ যাক দূরে। বলিতে বলিতে গেল কুটিরের দ্বারে, পুত্র পুত্র বলি ডাকে পুত্র নাই ঘরে। কমণ্ডলুয়া ছাড়িয়া ফেলে ভূমি তলে, অজ্ঞান হইয়া মুনি পড়ে বৃক্ষ মূলে। ক্ষণেক রখিয়া গান পাইলেন মুনি, কোথা ঋষ্যশৃঙ্গ বলি ডাকো এ অমনি। অপত্যের স্নেহ সম নাহিক সংসারে, যাহারে দেখেন মুনি জিজ্ঞাসেন তারে। মুনি বলে আছো বনে যত তরুলতা, দেখেছ তোমরা মম পুত্র গেল কোথা। মৃগ পশু পক্ষীরে লাগিল শুধাইতে, তোমরা দেখেছ ঋষ্য শৃঙ্গেরে যাইতে। কান্দিয়া কান্দিয়া যান বিভাণ্ডক মুনি, কত দূর গিয়া পান গ্রাম একখানি। সকল লোকেরে মুনি শোকেতে সুধান, কাহারে গ্রামখানি কহ বিদ্যমান। জোড় হাত করি প্রজা গণ কহে বাইনি, ঋষ্যশৃঙ্গ মুনিবর ইথে রাজা তিনি। লোমপাদ তারে কন্যা দিয়াছে কৌতুকে, গ্রাম পশু অশ্ব গজ দিয়াছে যৌতুকে। এই কথা কহিলে যত প্রজাগণ, ক্রুদ্ধ মন গেল মুনি অতি হৃষ্ট মন। সংসার করিতে পুত্র করিয়াছে সাধ, পুত্রের কুশল শুনি খণ্ডিল বিষাদ। সেথা অপুত্রক রাজা অজের নন্দন, ঋষ্যশৃঙ্গ করিবেন যজ্ঞ আরম্ভন। নিমন্ত্রণ হইবেক মম সে যজ্ঞেতে, সেই কালে দেখা হবে পুত্রের সহিতে। এতেক ভাবিয়া মুনি গেল নিজ বাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস।